Hey, what up guys? How's going? This is me Khalid and welcome back in a new vlog. Yes, আজকে আমি ঘুমাইতাম না, ওকে? কারণ এনার্জি আমার ভিতরে আজকে ঠেলাঠেলি করতেছে যে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই মাস্ক কই এই লো মাস্ক কিনছি কিন্তু বালটা খালি ফুয়া জায়গা। সো যেই কারণে আমি এই মাস্কটা কিনছি, এটা হলো মিশন মাস্ক। সো মানুষে খালি এখানে আমি অনেককেই দেখতেছি এইটা খালি ফুয়া থাকবো, ওকে? আমি জানি না আমি ঠিকভাবে পড়ছি কিনা, আমি জানি না এটা কি এমনে ফরমু নাকি হেমনে ফরমু। সো এমনে ফললে কান টান ডেকে লাই, কি অবস্থা, তারপর মুখ দেখা যায়, শ্বাস নিলে নাকে ভিতরে দেখা দেখা। সো এমনি থাকলে তো মানে তারপর আবার চোখের উপরে জায়গা, কি অবস্থা। সো আমি যদি এমনি ফুরি কিনা কয় কেমনে এমনি ফুরি ফুরা জায়গা। সো তোমার গত ভিডিওতে দেখছো যে আমি প্যানকেক বানাইতাম গেছিলাম, কিচ্ছু মজা হয়েছে না, সজা হয়েছে না, কিন্তু আমি গিভ আপ করি নাই। আমি একবার না পারিলেও দেখো শতবার এটাকে ফলো করে শেখা না, ফলো করছি না তো, কারণ আমার কাছে টাইম নাই। শতবার ট্রাই করার মতো টাইম আমার কাছে নাই। আমার কাছে টাইম নাই দেখে আমি বালা করে ভিডিও বানাইতাম পারি না। ভিডিও ম্যান দিয়ে ঘুমাই অ্যান্ড মানুষ আমার কোশ্চেন করে যে ভাই খান কি, এই গাঞ্জা মাঞ্জা খান নাকি? না, আমি গাঞ্জা টাঞ্জা খাই না, আমার খালি ঘুমে দৌড়ে। আমার এত ঘুমে দৌড়ে যে আমি ড্রাইভিং করানোর সময় ঘুমায় ড্রাইভিং করি অ্যান্ড আমি ড্রাইভিং করতাম গিয়া সেগা এমনি লাগাই দিলে আমার গাড়ি ভেঙে জায়গা। অ্যান্ড প্যানকেকের সাথে এগুলো ফ্রি আইসে, এগুলো অর্ডার দিছি, প্যানকেকটা ফ্রি আইসে কি, যাই হোক একটা হইলো হইছে। সো এইটা হইলো কি বলে এটাকে, হ্যাশ ব্রাউন মেড অফ আলু। শালা বুঝতে গেছে আমি দিছে না। সো হোয়াট, I got my own চামচ, ওকে? অ্যান্ড চামচটা তো কাইটা খাওয়া যেত না, লাগে সুই হলো, ছোট্ট সুই নাই, কিচ্ছু করার নাই, ওকে? সো প্যানকেক এটা কাইটা খামু, এটা আমার অনেক ফেভারিট, ফ্রাইজের থেকে বেশি মজা লাগে। I love it. এটা হলো এগ অমলেট উইথ ভেজিটেবল অ্যান্ড কি বলে এটাকে, স্টেক। Shit. Shit. No more shit. It's pancake time. এটা কয় প্যানকেক, আগে কি বাল ছাল বানাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে আইলাম রুমে, এখন একটা ঘুম দিমু, ওকে? দেন আই এসে দিই দিস। I'm like shit. আমার কাপড় চোপড়ের যেই অবস্থা হয়েছে, আমার এখন কাপড় ধুইতে যাওয়া দরকার ছিল, কিন্তু আমি যাইতাম না কারণ আমার ভালো লাগে না। আমি জানি না তোমার খেয়াল করছো কিনা, লাস্ট টাইম আমি যে কাপড় ধুইছি, আমি আমার কাপড়ে সাবান দিতে ভুলে গেছি। আমি জাস্ট কাপড়গুলো দিছি, তারপরে লক করে লাইছি, সাবান টাবান কিছু দিছি না। অ্যান্ড এইটা লইয়া চারবার হয়েছে মানুষ আমার গাড়িতে পিছন দেখালে মাইরা দেয়। I don't know how, why, can, আগেও গাড়ি ফাস না, আমার গাড়ি কেন, মানে চারবার মাইরা দিছে, বাট আমার গাড়ি পাশা এত শক্ত শালারটা, চারবার মারছে কিচ্ছু হয়েছে না, মানে একটা দায়গো লাগে না, মানে একটা দায়িক দেখা গেলে তো আমি যে ইন্স্যুরেন্স কোম্পানি কল দিতাম পারতাম, তাহলে কল দিয়ে দিতাম, হ্যালো হালায় আমার গাড়ির মধ্যে দায়িক দিয়ে গেছে, আমার কিছু টিয়া পয়সা দিত। সো মানে কোনো দায়িক হয় না গাড়ির মধ্যে, কিন্তু আমি একবার মারছিলাম, স্যাপটা হয়ে গেছে, মানে আমার গাড়ি এত শক্ত কেন বুঝি না, কিন্তু আমি কেউ লাগাই দিলেই খেলে ভেঙে যায় আমার গাড়ি। তখন আমার গাড়ি কেউ লাগাই দিলে ভাঙে না। আজকেই বাসাতে আসার সময় একটা লাগাই দিছে পিছনটা। সো আমি ভাবসাব লয়ে বাই হইছি, মানে গাড়ির মধ্যে দায়িত্ব থাকলে ওই ইন্স্যুরেন্স কোম্পানির কল মারল। সো বাই হয়ে দেখি যে কিচ্ছু হয়েছে না। তারপর আমি বাই হয়ে দেখি যে ওই লোকটাও বাই হয়েছে গাড়ির থেকে। আমি কই নাথিং হ্যাপেন্ড, ওকে, আই এম গুড, আই এম লিভিং। You good? I'm good. Alright, let's go. So আমি কত বদবো না যে একটা মানুষ আমার গাড়িটা লাগাই দিছে, তারপর আমি কিছু না করে আসছি।